আলমগীর ভাই ঘুম থেকে ওঠেন, সেহরির সময় হয়ে গেছে। আলমগীর ভাই ঘুম থেকে ওঠেন, সেহরির সময় হয়ে গেছে। আলমগীর ভাই ঘুম থেকে ওঠেন, সেহরির সময় হয়ে গেছে। এই কাজটি করার জন্য আপনার ফোনের ক্লক বা ঘড়িতে চলে যাবেন, ওখানে গিয়ে আপনার ইচ্ছামতো একটা টাইম সিলেক্ট করবেন যে সময়টা আপনার অ্যালার্ম প্রয়োজন। তারপর সেই টাইমটি আমি এক্সাম্পল একটা টাইম দিয়ে দেখাচ্ছি। তারপর ডান সাইডে দেখতে পাচ্ছেন কাস্টমে এখানে সিলেক্ট করে দিতে হবে। দেওয়ার পর এখানে আপনি যদি প্রতিদিনের জন্য অ্যালার্ম চান তাহলে রিপিট লেখা দেখতে পাচ্ছেন, এখানে টাচ করে প্রতিদিনের যে টিক মার্ক এগুলো দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিন ওই একই টাইমে অ্যালার্ম দিবে। তারপর ব্যাক হয়ে ফিরে আসি, এখানে এসে আপনারা দেখতে পাচ্ছেন নিচে একটি লাল লেখা মোড়ে যদি একবার টাচ করে দেন তো এখানে অনেক অপশন চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন অ্যালার্ম রিংটোন, তো এখানে একবার টাচ করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনি উপরে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার ফাইলে থেকে রেকর্ড করা যে কোনো অডিও এখানে সিলেক্ট করে দিতে পারেন। তো আমি একটা অডিও রেখেছি, সেটা আমি সিলেক্ট করে দিয়ে দেবো। তো আপনারা অডিও কিভাবে বানাবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা দেখানোর পর আমি ওইটা দেখাচ্ছি কিভাবে আপনারা সেই অডিওটি বানাবেন খুব অল্প সময়ে। হয়তো দেখাতে গেলে দেরি হচ্ছে, কিন্তু বানাতে অল্প সময় লাগবে। তারপর সেভ করে দিবেন টাইমটি ঠিকঠাক দেখে। তারপর ওই টাইমে আপনি যে অ্যালার্মটি সেট করছেন সে অ্যালার্ম হিসাবেই রিং বাজবে। এখন আমি যদি অন্য একটা ফোনের অ্যালার্মে একটু ধারণা দিই, হয়তো অনেকটা ফোনের অনেকটা ফাংশন অন্যরকম। এই ফোনে দেখতে পাচ্ছেন এখানে অ্যালার্মে একবার টাচ করে দিই। তারপর এখানেও আপনারা দেখতে পাবেন নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন অ্যালার্ম সাউন্ডের, এখানে একবার টাচ করে দিলে এখানে আপনি এরকম অপশন আসবে। তারপরে এখানে অ্যাড নিউ দেখতে পাচ্ছেন, এখানে যদি টাচ করে দিই তাহলে আপনার ফাইল শো করবে। ফাইলে থেকে আপনার বানানো সেই রেকর্ডটি এখানে সেট করে দিলেই হয়ে গেল। তাহলে আপনাকে ওই টাইমে আপনার সেট করা ওই অ্যালার্ম হিসেবে ডাকাডাকি করবে ফোনে। এখন দেখাবো আপনারা কিভাবে এই অডিও ক্লিপ বানাবেন। সেজন্য আপনার প্লে স্টোরে যেতে হবে, ওখানে গিয়ে আপনারা T2S লিখে সার্চ করলে একটা অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। সেই অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন এখানে, অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করতে হবে। ইনস্টল হয়ে গেলে অ্যাপটি ওপেন করতে হবে। তারপর এখানে আপনি অ্যাপটি ওপেন করার পর দেখবেন এরকম অপশন চলে আসছে। তো এখানে টাচ করলে কিবোর্ড চলে আসবে, এখানে বাংলাতে আপনি যেটা লিখে দেবেন সেটাই মুখে নাম ধরে ডাকবে। তো আমি আমার ইচ্ছা মতো এখানে লিখে দিলাম। তারপর এখানে প্লে অপশন আছে, এখানে টাচ করে আপনি শুনেও নিতে পারবেন। তারপর নিচে সেটিং অপশন দেখতে পাচ্ছেন, এখানে টাচ করে একটু কাস্টমাইজ করতে হবে। সেটা হলো এখানে দেখতে পাচ্ছেন উপরের অংশটি হলো আপনার স্পিড এবং নিচের অপশনটি হলো চিকন ও মোটা করে। আপনারা এখানে একটু কাস্টমাইজ না করলে ওখানে পুরুষের কণ্ঠ হবে, যদি মহিলা কণ্ঠ চান তাহলে এখানে একটু কাস্টমাইজ করে নিতে হবে। তারপর হয়ে গেলে উপরে যে 3 লাইন দেখতে পাচ্ছেন এখানে টাচ করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট অডিও ফাইল, এখানে টাচ করে দিলে আপনার এটা ফাইলে চলে যাবে আপনার মেমোরিতে। তারপর এখানে নিচে অপশন আসবে, আর একটা কাজ করতে হবে, সেটা হলো এখানে অনেক ফোনে ডাইরেক্ট লেখাই থাকে, তাছাড়া আপনি এখানে কাস্টমাইজ করে লিখে দিতে পারেন। তারপরে এখানে সেভ করলে আপনার মেমোরিতে চলে যাবে। তারপর আপনি অ্যালার্মে গিয়ে আপনার মেমোরি থেকে সেই অডিও ক্লিপটি সেট করলেই সেই রিংটা আপনাকে বেজে ঘুম থেকে তুলে দিবে। তো এখানে মোবাইল রিলেটেড বিভিন্ন ভিডিও পাবেন আমার চ্যানেলে। আবার আগামীতে কথা হবে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।